এই আমটাই একদিন পুরো মরুভূমির ইতিহাস বদলে দেবে। ফাটা মাটি, তপ্ত রোদ, কিন্তু মিরাকেল ঘটল। সেই অবহেলিত আটি ঘুরে জেগে উঠল এক নতুন প্রাণ। দূর থেকে এক তোতা অবাক হয়ে দেখল মরুভূমিতে সবুজের ছোঁয়া। সে থামলো না, বিন্দু বিন্দু পানি এনে বাঁচিয়ে রাখলো সেই চারাকে। তোতার ভালোবাসায় সেই চারা আজ বিশাল আম গাছ। ধু ধু প্রান্তরে সে যেন একাই রাজত্ব করছে। কিন্তু সুখ সইল না। একদল সাদা বানরের অতর্কিত আক্রমণ মুহূর্তেই তছনছ হয়ে গেল